ভাইজানের নামটা কি? আমার নাম আব্দুল মুমিন। ভাই বাসা কোথায়? আমার বাসা দিলদুয়ার। ভাই কি এই বাইকটা নিলেন? জি, বাইকটা কিনলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন RTR 160 একদম লেটেস্ট মডেল 2022 মডেলের বাইক। বাইকটা কত পড়লো? এরপর যে আমরা আরেকটি বাইক দেখতে পাচ্ছি 4B X কানেক্ট ABS নন ABS বাইকটিতে, এই বাইকটিতে কিন্তু ABS ফলো করতে হবে। তো এরপর যে আমরা আরেকটি বাইক দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্কের বাইক, এটা হচ্ছে ব্লু কালারের বাইক। এরপর যে আমরা আরেকটি বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে FZ ভার্সন 2, আপনাদের অবশ্যই সম্মান করা হবে। এরপর যে আমরা দেখতে পাচ্ছি ইয়ামাহা FZ ভার্সন 3 ডাবল এক্সের বাইক, এবং এই বাইকটিতে সিঙ্গেল চ্যানেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RS ব্লগ ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের পর্বে আপনাদের জন্য বেশ কিছু গরম গরম বাইকের আপডেট কালেকশন থাকবে। ভিডিওটি শুরু করার পূর্বে একটি কথা বলে নিই, আপনাদের যদি কোনো বাইক পছন্দ হয়ে থাকে শোরুমে আসার পূর্বে অবশ্যই স্ক্রিনেও দেওয়া নম্বরে ফোন দিয়ে কনফার্ম করে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং বাইক সম্পর্কে আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্কের একটি বাইক, এবং বাইকটির কালার হচ্ছে রেড কালার, আর বাইকটি হচ্ছে অন টেস্ট। এই বাইকটি থেকে আপনারা 40 থেকে 42 কিলোমিটার মাইলেজ পাবেন। পিছনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে। বাইকটির প্রাইস হচ্ছে 1,56,000 টাকা। আপনারা আসলে আপনাদের অবশ্যই অনার করা হবে। আপনারা জানেন সুজুকি জাপানি ব্র্যান্ডের বাইকগুলোর ইঞ্জিন খুবই শক্তিশালী হয়ে থাকে। পিছনের চাকার কন্ডিশন থেকে শুরু করে সম্পূর্ণ বাইক ফুল ফ্রেশ আছে এবং একটি নাটেও এখনও হাত পড়েনি। আমরা যদি মিটার কন্ডিশন আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন বাইকটি 10,000 কিলোমিটারের মতো চলেছে। তো মিটার যাই থাকুক না কেন আপনাদের ইঞ্জিন কন্ডিশন ফলো করতে হবে। তো এরপর যে আমরা আরেকটি বাইক দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার সিঙ্গেল ডিস্কের বাইক, এটা হচ্ছে ব্লু কালারের বাইক। পিছনের চাকার কন্ডিশন ফুল ফ্রেশ আছে, আর এই বাইকটিও কিন্তু অন টেস্ট। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনের চাকার কন্ডিশন মোটামুটি 2-3 বছর ইউজ করতে পারবেন, মোটামুটি বলা যায় আর কি। আর প্রত্যেকটি বাইকই কিন্তু ইঞ্জিন আনটাস্ট। এই শোরুমে মোটামুটি সেকেন্ড হ্যান্ড শোরুমে যতগুলো বাইক থাকে ম্যাক্সিমাম বাইকই ইঞ্জিন থাকবে আনটাচ। তো পেপারস নিয়ে কিন্তু আপনার কোনো ঝোট ঝামেলা হবে না, পেপারসের দায়িত্ব সম্পূর্ণ শোরুম ক্যারি করবে। আমরা আপনাদের মিটার কন্ডিশনটি দেখাবো। বাইকটি চলেছে 10,749 কিলোমিটার। এটা জেনুইন চলা হোক বা না হোক, আপনারা ইঞ্জিন কন্ডিশন ফলো করবেন। সামনের চাকা টায়ার কন্ডিশনও ভালো আছে, কয়েক বছর ইউজ করতে পারবেন অনায়াসে। এই বাইকটি হচ্ছে অন টেস্ট। এই বাইকটির প্রাইস হচ্ছে 1,60,000 টাকা। তারপরেও আপনারা আসলে আপনাদের অবশ্যই সম্মান করা হবে। এরপর যে আমরা দেখতে পাচ্ছি ইয়ামাহা FZ ভার্সন 3 ডাবল এক্সের বাইক, এবং এই বাইকটিতে সিঙ্গেল চ্যানেল ABS আছে। পিছনের চাকাটা হচ্ছে মোটা চাকা 140 সেকশনের চাকা। এই বাইকটিও অন টেস্ট অবস্থায় আছে। যে নিবে সহজেই নাম পরিবর্তন করে নিতে পারবেন। অন টেস্ট বাইকে কিছু সুবিধা আছে, আপনারা সহজেই নাম পরিবর্তন করতে পারবেন। মাত্র 2,000 টাকা খরচ হয় নাম পরিবর্তন করতে, এবং নিজ জেলায় নাম্বার করে নিতে পারবেন নিজ নামে, তাও কোনো সমস্যা হবে না। তো এই বাইকটির প্রাইস হচ্ছে 2,20,000 টাকা। আপনারা আসলে আপনাদের অবশ্যই অনার করা হবে। বাইকটি হচ্ছে অন টেস্ট রেড কালার বাইক। এরপর যে আমরা আরেকটি বাইক দেখতে পাচ্ছি 4B X কানেক্ট ABS নন ABS বাইকটিতে, এই বাইকটিতে কিন্তু ABS নেই। তো রেড কালার বাইক দেখতে পাচ্ছেন, বাইকটির কন্ডিশন ফুল ফ্রেশ আছে। X কানেক্ট লেটেস্ট মডেলের বাইক। এই বাইকটি থেকে মাইলেজ অবশ্যই 40-এর উপরে পাবেন আপনারা, 40 থাকবেই। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পূর্বে আপনারা দুটি বিষয় সবসময় খেয়াল রাখবেন, ইঞ্জিন কন্ডিশন এবং অবশ্যই পেপারস। আপনারা এই দুটো জিনিস অবশ্যই সবসময় খেয়াল রাখবেন। তো আমরা মিটার কন্ডিশনটি আপনাদের দেখাবো। এটা হচ্ছে X কানেক্ট, একদম স্মার্ট মিটারটি হচ্ছে একদম স্মার্ট। তো 4,986 কিলোমিটার চলেছে বাইকটি। ডাবল ডিস্কের বাইক, কিন্তু এই বাইকটিতে কিন্তু ABS নেই। এই বাইকটির প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। আপনারা আসলে অবশ্যই আপনাদের কিছু অনার করা হবে। TVS অ্যাপাচি RTR 4B ডাবল ডিস্কের বাইক X কানেক্ট, বাইকটির প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। এরপর যে আমরা আরেকটি বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে FZ ভার্সন 2। বর্তমানে এই বাইকটির খুব চাহিদা এবং এই বাইকটি মার্কেটে কম অ্যাভেলেবেল আছে, যার ধরুন বাইকগুলোর প্রাইস বেড়ে গেছে, আর ডলার রেট বৃদ্ধি পাওয়ার কারণে বাইকের প্রাইসও বেড়ে গেছে। তো এটা হচ্ছে FZS ভার্সন 2 ডাবল ডিস্কের বাইক। মোটামুটি শোরুম কন্ডিশনই বলা যায়। পিছনের চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ, 140 সেকশন মোটা চাকার বাইক। আর ইয়ামাহা ম্যাক্সিমাম বাইকগুলোর খুবই শক্তিশালী হয়ে থাকে, ইঞ্জিনগুলো খুবই শক্তিশালী হয়ে থাকে, কিন্তু একটু তেল বেশি খায়। ইয়ামাহা বাইকগুলো একটু তেল বেশি খায়। এই বাইকটি থেকে মোটামুটি 35 থেকে 38 কিলোমিটার মাইলেজ আপনার অনায়াসেই পাবেন। মিটার কন্ডিশন দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার আছে। আমি মিটারটি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি সবসময় বলে থাকি মিটার কিন্তু ফলো করা যাবে না, মিটার কখনোই ফলো করবেন না। 8,000 কিলোমিটারের মতো চলেছে বাইকটি।
FZS ভার্সন 2 ডাবল ডিস্কের বাইক অন টেস্ট। বাইকটির প্রাইস হচ্ছে 2,12,000 টাকা। আপনারা আসলে কিন্তু আপনাদের অবশ্যই সম্মান করা হবে। তো ভিউয়ার্স, এই ব্ল্যাক RTR বাইকটি বিক্রি হয়ে গেছে। কার কাছে বিক্রি করছি, কত বিক্রি করছি আপনাদের দেখাবো ভিডিওটিতে। এরপর যে আমরা আরেকটি ব্লু কালারের RTR বাইক দেখতে পাচ্ছি, এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক এবং বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। আপনারা সহজেই 2,000 টাকার বিনিময়ে নাম পরিবর্তন করে নিতে পারবেন, আর নিজ জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসও বাইকগুলো নিতে পারবেন। RTR বাইক 40 থেকে 45 কিলোমিটার 1 লিটার তেলে যাবে, আর মোটামুটি টপ স্পিড পাবেন 125 থেকে 130 কিলোমিটার। 160 সিসির বাইক আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লেটেস্ট মডেলের বাইক এবং ডাবল ডিস্কের বাইক। এটা হচ্ছে 2021 মডেল। বাইকটির প্রাইস পড়বে 1,35,000 টাকা। তবে আপনারা আসলে আপনাদের অবশ্যই সম্মান করা হবে। এই পর্যায়ে আমরা দেখব ব্ল্যাক RTR বাইকটি কার কাছে বিক্রি করলাম এবং কত দামে বিক্রি করলাম। তো ভিউয়ার্স, ভিডিওর মাঝখানে একটি বাইক বিক্রি হয়ে যায়। এক বড় ভাই আসছে দেলদুয়ার থেকে, উনি RTR বাইকটি কিনলেন। আমরা ওনাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভাইজানের নামটা কি? আমার নাম আব্দুল মুমিন। ভাই বাসা কোথায়? আমার বাসা দেলদুয়ার। ভাই কি এই বাইকটা নিলেন? জি, এই বাইকটা কিনলাম। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন RTR 160, একদম লেটেস্ট মডেল, 2022-এর মডেলের বাইক। ভাই বাইকটা কত পড়লো? 1,35,000। 1,35,000 টাকা দিয়ে বাইকটা নিলেন, একদম লেটেস্ট মডেল এবং বাইকটা হচ্ছে অন টেস্ট। তো আপনারা কয়জন আসছেন? আমরা 4 জন আসছি। বাইরে মূলত 4 জন আসছে। ওইখানে উনি কথা বলতেছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। ওনার গার্ডিয়ান আসছে, সাথে আম্মু আসছে। দেখতেই পাচ্ছেন আরিফ ভাই টাকা রিসিভ করতেছে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভালোভাবে বাইক চালাবেন এবং বাইকের খুব সুন্দরভাবে যত্ন করবেন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, এরপর যে আমরা দেখতে পাচ্ছি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের বাইক এবং 2022-এর মডেল। বাইকটি একদম শোরুম কন্ডিশন আছে, একদম ফ্রেশ। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাজ লাইক অ্যাজ নিউ বাইক। নতুন বাইকেও যাই পাবেন, এই বাইকটিতেও মোটামুটি তাই পাবেন। টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, বিট কাটাগুলো অনেক সুন্দর এবং বাইকটির কালার খুবই জোশ আছে। বাজাজ পালসার, বাজাজ হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ড। 1945 সাল থেকে মোটামুটি বাজাজ ব্র্যান্ড পৃথিবীতে আছে। তো এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের বাইক এবং অন টেস্ট বাইক। এই বাইকটি থেকে মাইলেজ অবশ্যই 40-এর উপরে পাবেন, 40 থেকে 45 কিলোমিটার থাকবেই। তো এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। আপনারা যে নেবেন তার নামে সহজেই নাম পরিবর্তন করে নিতে পারবেন। এই বাইকটির প্রাইস চা হচ্ছে 1,52,000 টাকা। অবশ্যই আপনারা আসলে আপনাদের অনার করা হবে। মাত্র 1200 কিলোমিটারের মতো চলেছে বাইকটি। দেখতে পাচ্ছেন বাইকটির অবস্থা একদম ভালো আছে। তো বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।